এখানে একটা ছোট্ট মিরাজিও এরকমও আছে। এরা কোন দূরে চলে গেছে। ওয়াও। এন্ড ফ্লিপকার্টের এটা খুলে আমি দেখিনি। বরফি, স্কোয়ার লাড্ডু, এই যে হচ্ছে আমাদের স্কিন কেয়ারের পিটারা, রিসেন্ট ফেভারিট থিং। মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টু অ্যানাদার ব্লগ। আমরা আছি, তোমরা আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখানে আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে হলো সানডে আর 12টা বাজতে চললো, একটু মানে 12টা বাজতে 10-15 মিনিট মতন আছে। আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আমাদের বাড়ির পুচকিটাকে টিউশনে, ও টিউশন গেছে, বাড়ির পুচকি সামনেই টিউশন পড়ে, তো ওখানেই গেছে, তো ওখানেই ওকে আনতে যাচ্ছি। বাইরে মারাত্মক রোদ, তো তাড়াতাড়ি যাই, ওর ছুটি হয়েছে, ওর ম্যাম ফোন করছিল, বাড়ির সামনেই একটা জায়গায় টিউশন পড়ে, তো যাচ্ছি, ফটাফট যাই, নিয়ে আসি। না না, চলো। তুমি কোথায় গেছিলে? এখানে তাকায় বলো, জোরে বলো। পড়াতে না পড়তে? রোদ, আসো, চলো চলো চলো, বাড়ি চলো। চলে আসলাম গুলোকে নিয়ে, দাও ব্যাগ দাও, চলো চলো। এই যে মাত্র ঘরে আসলাম, ঘরে এসে সমস্ত কিছু সর্ট করছিলাম, যতগুলো বার্থডেতে গিফট পেয়েছি না সেগুলো এখনও ইন প্লেস রাখা হয়নি, তো ভাবলাম যে ওগুলো সব সর্ট করি আজকে, অ্যান্ড সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিই কী কী পেলাম বার্থডেতে। এই যে হচ্ছে হলো আমার সমস্ত গিফটস। এটা আমার অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছা ছিল, তো আমার দিদি বলল যে তুই এটাই নিয়ে নে, অ্যান্ড হ্যাঁ, এটা আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে হলো আগারোর একটা ভলিউমাইজার হেয়ার ড্রায়ার ড্রেসটা, এটা একটা প্যান্ট, অ্যান্ড এটা হচ্ছে আপার বডি। আমার এত ভালো লেগেছে না, কালারটা খুব ভালো লেগেছিলো। তারপর এটা একটা ইন্টারেস্টিং গিফট, এটা হচ্ছে হলো আমার সোনু যে অফিসে কাজ করে সেখানে একটা দাদা আছে সঞ্জুদা বলে, সেই দাদা আমার জন্য এই একটা পাঠিয়েছে। এটাও একবার খুলি, এটা আমি কালকে অলরেডি খুলে রেখেছিলাম, বাট এটা খাওয়া হয়নি। নেক্সট হচ্ছে হলো এই ব্যাগটার মধ্যে আছে এই যে জিন্সটা, এটা আমার দিয়েছে। আরও একটা কোট সেটও অর্ডার দিয়েছিলাম, এটা আমি আগের ব্লগে দেখিয়েছি কোট সেটটা, সেটা ভালো আসেনি, সেটা রিটার্ন করা হয়েছে। তারপরে হচ্ছে হলো এই যে একটা টপ, এটা আমাকে দিয়েছে ঈশিতা দি, থ্যাংক ইউ সো মাচ ঈশিতা দি। তারপরে এই কুর্তিটা, এটা আমাকে দিয়েছে বিশাল দা, থ্যাংক ইউ সো মাচ বিশাল দা, দারুণ সুন্দর হয়েছে কুর্তিটা। কুর্তিটা একদমই আলাদা একটা প্যাটার্ন, মানে এই টাইপের কাজটা আমার খুব ভালো লেগেছে। এটা না খুব ইউনিক, এটা ছেলেদের পাঞ্জাবির মধ্যে এই টাইপের কাজগুলো থাকে, আমি মেয়েদের কুর্তিতে এরকম খুব একটা দেখিনি, তো আমার এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। ইউনিক ইউনিক জিনিস সবার ভালো লাগে। তারপর এটা দিয়েছে আমার কাকাই, এই প্যান্টটা আমার খুব ভালো লেগেছে, এটা কাপড়টা এত সুন্দর, খুব ভালো, অ্যান্ড এখানে এরকম পকেট মতন আছে, কার্গো প্যান্ট কাইন্ড অফ। কোইন্সিডেন্টলি এটার সাথে এটা পেয়ার আপ হয়ে গেছে, এই দুটো একসাথে পরা যায়। হলো এই ডাব্বাটা, এইটা দিয়েছে গঙ্গা দিদি, থ্যাংক ইউ সো মাচ গঙ্গা দিদি। এটার মধ্যে আমি একটা ফটো চাই না, কোন ফটো ডিসাইড করিনি, বাট এখানে একটা ফটো, এটা আমি আমার একটা ফ্রেন্ড দিয়েছে। অ্যান্ড এর আগের ব্লগের মধ্যে আমি দেখেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে গিয়ে একটা বড় আজিওর প্যাকেট দেখে অবাক হয়ে গেছিলাম, তো ওই আজিওর প্যাকেটে এই ব্যাগটাই ছিল। এটা হচ্ছে হলো মিরাজিওর একটা হ্যান্ডব্যাগ, টোট ব্যাগ কাইন্ড অফ, অনেকটাই বড় ব্যাগটা। এক হাত দিয়ে খুলছি না, একটু অসুবিধা হচ্ছে। এই যে হচ্ছে হলো ব্যাগটা, এত স্মার্ট লুকিং একটা ব্যাগ, অ্যান্ড আই রিয়েলি লাভ দিস ব্যাগ, আই রিয়েলি লাভ দিস ব্যাগ। এখানে একটা ছোট্ট মিরাজি এরকমও আছে, অ্যান্ড ব্যাগটার ভিতরে সেরকম কম্পার্টমেন্ট নেই, অ্যান্ড চেঞ্জ বগেরা নেই,
পুরোই খালি, এখন আমি এগুলো বের করছি না। অ্যান্ড সাথে একটা, এই যে সাথে একটা বড় স্লিংও আছে, সাইডে জায়গাও আছে, এই যে এখান দিয়ে ওকে স্লিংও করা যাবে। সো আই রিয়েলি লাভ দিস ব্যাগ। বার্থডের আগেই না আমার দিদি আমাকে একটা গারোর হেয়ার ড্রায়ার ভলিউমাইজার দিয়েছিল। তো বার্থডের দিন রাত্রে এটা একদম আনএক্সপেক্টেড ছিল, সিরিয়াসলি। এটা হচ্ছে ওদের একটা রুপোর ব্রেসলেট, অ্যান্ড আই রিয়েলি লাভ দিস ব্রেসলেট। এটা আমার বার্থডে সব থেকে বড় সারপ্রাইজ ছিল। থ্যাংক ইউ সো মাচ দিদি। সমস্ত কিছু আমার গোছানো ডান। এখন যাবো, প্রচুর জামা কাপড় আছে, সেগুলো ধুতে গিয়ে স্নান করে নিব। চুলগুলোর খুব খারাপ অবস্থা, আজকে গিয়ে শ্যাম্পু করবো। এই মাত্র স্নান করে আসলাম, ঠাকুর পুজো দেওয়া সব ডান। এখন আমি করবো স্কিন কেয়ার, অ্যান্ড ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমি বেসিক যে স্কিন কেয়ারটা করি সেটা কী দিয়ে করি। এই যে হচ্ছে আমাদের স্কিন কেয়ারের পিটারা, এটা হচ্ছে কটন, যাই হোক এটা পুরো স্কিন কেয়ারের পিটারা, অনেক রকমের জিনিস পেয়ে যাবে। বাই দ্য ওয়ে এগুলো আমি অন্যদিন শেয়ার করে দিব, বাট আজকে কি করব সেটা আমি বলে দিচ্ছি। জাস্ট নর্মাল একটা ময়শ্চারাইজার, এটা আমি লাগাবো, পন্ডসের সুপার লাইট জেল, অ্যান্ড রিসেন্ট ফেভারিট সানস্ক্রিন, এটা আমার প্লামের SPF 50 वाला সানস্ক্রিন, এটা লাগাবো। ময়শ্চারাইজার ডান। এটার ব্যাপারে যদি একটু বলি, এটা না সত্যি এত ফেভারিট এখন আমার, মানে আমি এইটাই ইউজ করি। এটা অ্যাকচুয়ালি নায়কার থেকে আমি ফ্রি পেয়েছিলাম, স্টিল আমি এটাই ইউজ করতে প্রেফার করি। হ্যাঁ, বিকজ এটা এত সুন্দর একটা ডিউয়ে ফিনিশ দেয়, অ্যান্ড এটা অনেকক্ষণ লাস্ট করে। এই যে হচ্ছে আমার সানস্ক্রিন, এটা যে এফেক্টটা না এত সুন্দর, তোমরা একটু করে দেখতেই পাবে। লাস্টলি আমার ছোট্ট ভেসলিন। তো এই যে আমার স্কিন কেয়ার ডান, দেখো কত সুন্দর একটা এফেক্ট দেয়। যেহেতু শ্যাম্পু দিলাম, তো নেক্সট আমার ওই হলো সিরামটা, এই সিরামটা রিসেন্ট ফেভারিট সিরাম। এখন করবো পেট পূজা, ফের কাম পূজা, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন ফটাফট যাবো খেতে। এই দেখো বাড়ির খেতি, এই যে সাইকেলে 2 বোন গুলো, চলো চল চল। 4:45 বাজে, এখন আমরা সবাই যাচ্ছি উত্তরাতে, মানে আমরা 3 জন। প্রচুর শান্তি এখানে, এখন আশেপাশে একবার শুধু দেখো, শুধু গ্রিন দিয়ে ভরা একদম। তোমাদেরকে একটা ছোট্ট গ্লিমস দেই। গুলো আর সোনারা তো আগেই চলে গেল, যাই আমিও ফটাফট যাচ্ছি ওদের পিছে পিছে। সামনে গিয়ে দাঁড়াতে বললাম, এদেরকে বললাম সামনাসামনি দাঁড়াতে, এরা কোন দূরে চলে গেছে। এখন আসতেছে ওখান থেকে, ওই দেখো, এই যে এটা, এই যে ছোটটা। কত দৌড়াবে বাচ্চাটা, দৌড়াতেও পারছে না। আমার গুলো ভিডিও করতে পারে। কার ভিডিও করছো মাম্মা? যাবা, দৌড়ে দৌড়ে চলে গেল। প্রচুর সুন্দর সুন্দর ফটো তুললাম আমরা। আমাকে তো গুলু বলে, আমাকে তো সোনা বলে যে কি ফটোই তুলতে আসছি, আর কিছু করব না। তারপরে এখন অনেকক্ষণ ধরে ফটো তুললাম, তারপরে এখন ওরা ওদের মতন এখন খেলুক। প্রিটি প্রিটি ফ্লাওয়ার্স, সুন্দর সুন্দর গাছ। এখানে এক্সপেরিমেন্ট চলছে, ভিতরে কি আছে কি দেখি। সোনার ফটো তুলে দারুণ দারুণ স্কিলস, আমি তোমাদের স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। কতগুলো ফটো তুলে দিল, দারুণ সুন্দর সুন্দর ফটো তুলে দিল। থ্যাংক ইউ। ফোনে দেখে না ওই যে ফটো তোলার যে ট্রিকগুলো, ওগুলো দেখতে থাকে। তো
দারুণ সুন্দর সুন্দর ফটো তুলে দিল। হাঁপায় যাচ্ছে, আবার স্টিল দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। বাপরে, এটা এত দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, এটার আজকে ঘুম খুব ভালো হবে। বেশি দূর যাবা না ওদিকে গুলু, রিটার্ন আসো, রিটার্ন আসো, আসো। আর দৌড়ায় না, যাও ওখানে ওই যে ব্রিকগুলোতে বসো। আচ্ছা এইসব, যাও ব্রিকে বসো, যাও বসো বসো। হাঁপাই গেছে তাও দৌড়াদৌড়ি করে যাচ্ছে রে। একজন রাগ হয়ে গেল রে, ওকে মাঠে যেতে দেওয়া হচ্ছে না জন্য রাগ হয়ে গেছে। এখানে খুব একটা বেশিক্ষণ থাকা অ্যালাউড নেই, তো আমরা এখন বেরিয়ে যাব। 5:45 বাজে, তো দেরি করবো না, 2টা বাচ্চা আছে সাথে, তার জন্য বেরিয়ে যাই ফটাফট। ওয়াও, এটা বেশি বড় হয়ে গেল না রিং এর ডায়মন্ডটা। যা সাইকেলটা নে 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 নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চল বাড়ি চল, বাড়ি চল। কত করু? 5টা করু। ঘুরে এখানে ড্রয়িং হয়েছে, সুন্দর আলপনা। এদের ফরমাইশ, ওর ফরমাইশ মোমো খাবে। তুমি মোমো খাবা? কি করি? আমিও কি খাবো? মামা মামা। বাড়িতে আসলাম, ফ্রেশ হলাম, এখন আবার একটু রেডি হচ্ছি, আবার একটু বেরোবো বন্ধুদের সাথে। ভিটুর কথা অনেক শুনলাম, তাই আজকে ভাবলাম ভিটুতে যাই, একটু কালেকশন দেখি গা। এই যে ভালো খায়, আবার সানগ্লাসের অনেক কালেকশন, এখানে ব্যাগস। ভালো আছে বাট বাইরে গিয়ে দেখাচ্ছি কি দিলাম। এখন আমরা আসলাম একটু মাখন ভোগে, দেখি কি খাই এখন। বরফি, স্কোয়ার লাড্ডু, যাই না রে কি বলে, মতি পাক। আচ্ছা, স্কোয়ার লাড্ডু আর এটা চিজ কেক। আমাদের ফার্স্ট ডোসা, সেকেন্ড ডোসা। এই মাত্র বাড়ি আসলাম, বাড়িতে এসে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। মানে যেহেতু উত্তরায় গেছিলাম না, উত্তরা থেকে ডাইরেক্ট না বসেই আবার শিলিগুড়ি গিয়ে আসলাম, তো এই জন্য আসি সাথে সাথে বসে পড়লাম। যাই হোক, আমি দেখাই তোমাদেরকে আমি ভিডিওর থেকে কী নিলাম, অ্যান্ড সাথে আরেকটা সারপ্রাইজ। বার্থডে তো 19th এপ্রিলে ছিল, বাট এখনও বার্থডে রেশ কাটেনি আমি, বিকজ there is one more gift. গিফট খোলার আগে দেখাই ভিতর থেকে কি নিলাম। এই যে ভিতর প্যাকেট, অ্যান্ড এটা এত ঘুরে টুরে আমার এটাই মানে ভালো লাগলো। বেশ আরও অনেক জিনিসই ছিল জামা কাপড়ের মধ্যে, নেওয়া গেলে নেওয়া যেত, বাট নিলাম না কেন বলো তো, বিকজ এত জামা কাপড় হয়ে গেছে না, রিসেন্টলি বার্থডেও গেলো, অনেক কেনাকাটা হয়েছে, আরও কিছু জিনিস আসছে যেগুলো অনলাইনে, তো ওর জন্য আমি আর ফালতু খরচ করলাম না। তো এটা খুব নিট ছিল, অ্যান্ড এটা নিয়ে নিলাম। এ দেখো, এটা স্ট্রেচেবল, অ্যান্ড এটার প্রাইস অনলি 75 রুপিস, তার জন্য এটা নিয়ে নিলাম। আর এবার তোমাদেরকে দেখাই আমার বার্থডে গিফট। এই যে ফ্লিপকার্ট থেকে আসছে, অ্যান্ড ফ্লিপকার্টের এটা খুলে আমি দেখিনি, বাট যে দিল সে দেখে নিয়েছে অলরেডি। দাঁড়াও, এই যে হচ্ছে হলো এটা একটা শার্ট, আমার তো দারুণ লেগেছে শার্টটা। সাইজ মিডিয়াম, বাট এটা ব্যাগি স্টাইল, যতটুকু আমি বুঝতে পারছি এটা অনেকটাই ঢিলা ঢিলা হবে আমার। তো থ্যাংক ইউ সো মাচ ফর দিস বিউটিফুল শার্ট। 10:30 বাজে এখন। আমি যেহেতু বাইরের থেকে ডিনার করেই এসেছিলাম, এত বড় ডোসা খাওয়ার পর পেটের জায়গা নেই যে বাড়িতে এসেও আবার কিছু খাবো, তো সে কারণে
ব্রাশ ট্রাশ করে নিলাম, ফেস ওয়াশ বগেরা যা যা আমার রাত্রেবেলা করার থাকে আমি সবই করে নিলাম। এখন দিনের বেলাটা তো তোমরা দেখলেই, তো রাত্রেবেলাটাও একবার দেখো। সিম্পল এই রোজ ওয়াটারটা ইউজ করি আমি আর দিদি রেগুলার। অ্যান্ড এইটাও হচ্ছে একটা ময়শ্চারাইজার ক্রিম। আর হলো এই টোনারটা, সরি এই সিরামটা, তারপর সিরাম, তারপর প্লামের এই ময়শ্চারাইজারটা লাগিয়ে নেব। অ্যান্ড আমার রাত্রিবেলা স্কিন কেয়ারটা, লাস্টলি আমার ছোটু সা ভ্যাসলিন। এখন বাজে অলমোস্ট 10টা, আর ঘুমানোর আগে আমার যা যা কাজ থেকে সবই করা হয়ে গেছে। এখন সিধা ঘুমিয়ে পড়বো। এখন ঘুমাবো না, একটু টাইম আছে ঘুমাতে। আজকে আমি একটু টায়ার্ড আছি না, তো বেশি দেরিও করবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। অ্যান্ড ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব টু মাই চ্যানেল বিং আনফিল্টার্ড, অ্যান্ড সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা আরও গ্রো করে। অ্যান্ড তোমরাও সকলে খুব ভালো থাকো, এই গরমের মধ্যে হাইড্রেটেড থাকো, ভালো করে স্কিন কেয়ার করো, ফল টল খাও, সবাই ভালো। Bye for now, and thanks for watching.